সজনী ও কেন ভালোবাসা হাসি খেলি রে মনের সুখে হাসি খেলি রে মনের সুখে ও কেন সাথে ফিরে অধর মুখে দিল রজনী ও কেন ভালোবাসা জানাতে আসে হলো সজনী ও কেন ভালোবাসা। এই গানটা শুনলেই মিষ্টি প্রেম, প্রেমের খুনসুটি এগুলোর কথাই মনে পড়ে। আসলে এই গানটা রবীন্দ্রনাথের লেখা বিয়ের উৎসবের গান। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের কন্যা স্বর্ণকুমারী দেবী, অর্থাৎ আমাদের রবি ঠাকুরের দিদি, তার যে বড় কন্যা ছিলেন হিরণময়ী দেবী, সেই হিরণময়ী দেবীর সঙ্গে বিয়ে হয়েছিল ফণীভূষণ মুখোপাধ্যায় নামক একজনের। সেই যুগে মেয়েরা বিয়ের আসরে উপস্থিত থাকতে পারতেন না, তবে বিবাহ বাসরে তাদের থাকার পারমিশন ছিল। তো হিরণময়ী দেবীর বিয়ে উপলক্ষে রবীন্দ্রনাথ বিবাহ উৎসব নামে একটা গীতিনাটিকা রচনা করেছিলেন। সেটা হিরণময়ী দেবীর বাসরে অভিনয় করা হয়। সেই বিবাহ বাসরে বিবাহ উৎসবের নায়িকা হয়েছিলেন রবি ঠাকুরের দাদা দ্বিজেন্দ্রনাথের কন্যা সরোজা। সেই গীতিনাটকে দুটো পুরুষ চরিত্র ছিল, একজন নায়ক আর আরেকজন ওই নায়কের বন্ধু। তো সেই দুটো চরিত্রে অভিনয় করেছিলেন দীনেন্দ্রনাথের মা সুশীলা দেবী এবং আরেকজন ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের দিদি শরৎ কুমারী দেবীর কন্যা সুপ্রভা। দারুণ জমে গিয়েছিল সেদিনের বিবাহ বাসর। বিবাহ উৎসব গীতিনাটকে 7টি দৃশ্য ছিল এবং সেখানে টোটাল 45টা গান ছিল। তবে 45টা গানের সবকটাই রবি ঠাকুরের লেখা ছিল না, বাকি গানগুলো লিখেছিলেন জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, অক্ষয়চন্দ্র চৌধুরী এবং স্বর্ণকুমারী দেবী নিজে। হিরণময়ী দেবীর বিয়ে হয় জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে, আর তার ঠিক 3 মাস আগে বিয়ে হয় আমাদের রবি ঠাকুরের সাথে মৃণালিনী দেবীর। কি বন্ধুরা, জানতে ইচ্ছে করছে রবি ঠাকুরের বিয়ের গল্প? অবশ্যই বলবো, কিন্তু তার জন্য তোমাদের অপেক্ষা করতে হবে পরবর্তী পর্ব অবধি। তাই প্রত্যেকে চোখ রাখো জানা অজানায় রবি ঠাকুরে।